নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকের ব্লগটা একটু ব্যতিক্রমী একটি ব্লগ হবে। আজকের ব্লগে আমি শেয়ার করব জাপানে, যেহেতু আমরা সবাই জানি জাপান ভূমিকম্পর দেশ। তো ভূমিকম্প হলে জাপানের স্কুলগুলা ওদের বাচ্চাদের কীভাবে প্রোটেকশন দেয়, এবং তখন যখন বড় ভূমিকম্প হবে তখন স্কুলের টিচাররা কী করে, ভূমিকা কী, এবং ওই সময় বাচ্চারা কী করে এবং গার্জেনদের কী করণীয়। তো তার উপরে একটা জাপানি স্কুলে যেটা হয়, একটা প্র্যাকটিক্যালের মতো করে। তো সেটা আজকে সেই দিনটা। তো প্র্যাকটিক্যাল হওয়ার দিনটা আজকে কীভাবে হলো সেটা আমরা আগে থেকেই জানি। আমাদের বাচ্চাদের স্কুলেই ওরা একটা কাগজ দিয়েছিল, যে কাগজটাতে লেখা ছিল যে আজকে হবে সেই প্র্যাকটিক্যালের দিন। মানে আজকে আপনাকে একটা অভিনয়ের মতোই বোঝানো হবে যে আজকে ভূমিকম্প হবে, ভূমিকম্প হলে আমরা কি করব না করব তাই। তো এটা হলো সেই কাগজটা, যে কাগজটা আমার স্কুলে আমার বাচ্চারা গত মাসে নিয়ে এসেছিল। তো স্কুলটাতে ডেট দেওয়া আছে, সেই ডেটটা হলো আজকের ডেট, এপ্রিল মাসের 30 তারিখে, এবং একটা টাইম মেনশন করা আছে। ওই টাইমটাতে আমাদেরকে স্কুলে গিয়ে বাচ্চা পিক আপ করতে হবে, এবং পুরো ডিটেলস এখানে কাগজটাতে লেখা আছে। তো ডিটেলস হলো কখন ভূমিকম্প অ্যালার্মটা বাজবে, তারপর আমাদের কাছে কখন গার্জেনদের মোবাইলে মেইল আসবে এবং গার্জেনরা রওনা দেবে, এবং বাচ্চারা স্কুলের মাঠে কোন ক্লাসের বাচ্চারা কোন দিকে ওখানে ওরা জড়ো হবে তারই সব কিছু উল্লেখ এই কাগজে দেওয়া আছে। এবং আমার হাজব্যান্ড এবং আমরা দুজনে যেহেতু আজকে বাসায়, তো আমরা দুজনে একটু পরে রওনা দেব। তো মোটামুটি যেটা হলো, আমরা রওনা দেব একটু পরেই। এখন বাজে 1:20। তো আমি আমার হাজব্যান্ড একটু, আমরা যেহেতু ফ্রি আছি তাই এখনই রওনা দেব। আমার বাসা থেকে স্কুল মোটামুটি হেঁটে গেলে 15 মিনিট লাগবে। তো আমরা একটু আগেই রওনা দিয়েছি যেহেতু ফ্রি ছিলাম। এবং আরেকটা জিনিস ছিল যে আজকে ওই কাগজটাতে উল্লেখ করা ছিল যে কোনো অবস্থাতেই গার্জেন গাড়ি নিয়ে বাচ্চা পিক আপ করে যেতে পারবে না, সবাইকে হেঁটে যেতে হবে। কারণ যদি আসলেই ভূমিকম্প হয় তখন ড্রাইভ করা খুবই রিস্কি, এবং তার জন্যই সবাইকে হেঁটে যেতে হবে। এবং সাইকেল নিয়েও যাওয়া নিষেধ ছিল। যদি কেউ সাইকেল নিয়ে যায় সেক্ষেত্রে সাইকেল চালাতে পারবে না, হেঁটে হেঁটে আসতে হবে। তো আমরা দুজন হেঁটে হেঁটেই রওনা দিলাম। তো অলরেডি 15 মিনিট হয়ে গেছে এবং আমরা অলমোস্ট স্কুলের কাছাকাছি চলে এসেছি। যেহেতু আগেই বলেছি আমরা একটু আগে রওনা দিয়েছি, তাই স্কুলে আসার পর দেখলাম 2-1 গার্জেন ছাড়া আর কেউ আসেনি। যেহেতু হাতে আসলে প্রচুর সময় আছে, তো হয়তো আস্তে আস্তে সবাই টাইম মতোই চলে আসবে। এবং এটা হলো আমার বাচ্চার স্কুল, এবং আমি আমার হাজব্যান্ড এখন স্কুলে যাচ্ছি। তো এখন আমাদের আসলে 40 মোটামুটি বাজে, কিছুক্ষণ গিয়ে অপেক্ষা করতে হবে, কারণ নিয়ম অনুযায়ী 1:45-এর দিকে সবার মোবাইলেই একটা মেইল আসবে। তো যেটা হয়, এটা আসলে জাপানিজ স্কুলে এটা ওরা করে, এবং এটা আসলে জাপানি যে বড় বড় কোম্পানিগুলোতেও করে, ইউনিভার্সিটিতেও করে। আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখনও একবার আমার করতে হয়েছে, এবং হাজব্যান্ড যখন জব করতো তখনও সেও একবার করেছে, আমাকে বলল। তো আমরা আসলে এখানে স্কুলে চলে এসেছি, এবং এসে দেখলাম যে মোটামুটি কয়েকজন গার্জেন এসেছে, অলমোস্ট সবাই আসেনি। এবং আরেকটা জিনিস, আমি আসলে ভালো করে স্কুলের ভিতরে ওভাবে ভিডিও শ্যুট করব না, কারণ জাপানে আসলে কারো ফেস দেখানো ওর পারমিশন না নিয়ে উচিত না। আচ্ছা, আমি দেখাচ্ছি, অলরেডি একটা 44 মেল চলে এসেছে আমার হাজব্যান্ডের মোবাইলে, আমি দেখাচ্ছি। তো মেল চলে এসেছে। নিয়ম অনুযায়ী প্রথমে হলো স্কুলের ভিতরে একটা অ্যালার্ম বাজবে যে এখন ভূমিকম্প হয়েছে। তো সবাই ওই মুহূর্তে স্কুলের পড়াশোনা শুরু করবে, এবং দেন সব গার্জেনদের মোবাইলে মেইল আসবে। তো যেহেতু আজকে আমাদের এটা জানা, তো তাই আমরা সবাই অলরেডি প্রিপারেশন নিয়ে এসেছি। কিন্তু যেটা আসলে সত্যি যেদিন ভূমিকম্প হবে সেদিন আসলে আমরা মেলটা আসার অনেকক্ষণ পরেই আমরা স্কুলে পৌঁছবো। তো জাস্ট এখন হলো স্কুলের, আমি সাউন্ডটা শোনাতে পারছি না, আমি অনেক দূরে তাই, কিন্তু স্কুলের ভিতরে একটা সাউন্ড হচ্ছে ভূমিকম্প জাপানিতে বলে, তো ওটা আমি শুনতেছি আমরা এখান থেকেই। তো এখন কিছুক্ষণ পরেই সব বাচ্চারা মাঠে চলে আসবে, এবং অলমোস্ট আমি দেখতে পাচ্ছি সব বাচ্চারা দল বেঁধে মাঠে আসা শুরু হয়েছে, এবং সব টিচাররা মাথায় হেলমেট পরেছে, এবং বাচ্চারা পরেছে হলো একটা
ভূমিকম্প প্রোটেকশন একটা টুপির মতো, যেটা বাচ্চারা সারা বছরই স্কুলে ওরা ক্যারি করে সেটা। এবং ওরা যে ক্লাসরুমে যে চেয়ারটাতে বসে ওটার উপরেই একটা কাবারের ভিতরে এটা থাকে, এবং বছরের শুরুতে এটা ক্লাস শুরু হওয়ার শুরুতেই এটা আমরা দিয়ে দিই, এবং কোনো বন্ধতে এটা আবার বাসায় দেওয়া হয় ওয়াশ টাশ করার জন্য। সারা বছরটা স্কুলেই থাকে। তো ওটা সব বাচ্চারা মাথায় দিয়ে মাঠে এসেছে, এবং বাচ্চারা খুব সিরিয়ালি তাড়াহুড়া না করে সিরিয়ালি করে আস্তে আস্তে টিচারদেরকে অনুসরণ করে মাঠে আসছে। এবং জাপানে আসলে এই জিনিসগুলো খুবই ভালো লাগে, যে ওরা আসলে এই জিনিসগুলো স্কুল বলেন কিন্ডারগার্টেন ওখান থেকে এগুলো শিখে শিখে ওদেরকে বড় করে। তো অলমোস্ট আসলে সব গার্জেনরাও একে একে চলে এসেছে। তো এখন যেটা হবে, বাচ্চারা সব ক্লাসের বাচ্চারা জমা হবে, দেন স্কুলের প্রিন্সিপাল হয়তো বা বলবে যে এখন সব গার্জেনরা নিয়ে যাও বাচ্চাদেরকে, দেন আমরা ওখানে যাব। এর আগ পর্যন্ত আমরা কেউ যেতে পারবো না, আমাদেরকে এখানেই ওয়েট করতে হবে, যাতে বিশৃঙ্খলাটা না হয় তার জন্য। তো আমার এখানে আসলে যেটা হয়, স্কুলে যখন ভূমিকম্প হবে তখন, এবং এখন এখন অলরেডি প্রিন্সিপাল ঘোষণা দিয়েছে যে এখন গার্জেনরা এসে বাচ্চা নিয়ে যাও, দেন আমরা ওখানে যাচ্ছি। আর যেটা আমি আগে বলছিলাম যে আমি আসলে ভিডিওটা ওভাবে ফোকাস করে করব না, কারণ জাপানে কারো পারমিশন ছাড়া কারো ফেস ছবি তোলা ভিডিও করা নিষেধ আছে। তো তার জন্য আমার পুরা স্কুলের ভিতরে পুরোটা সময় আমার মোবাইল নিচের দিকেই থাকবে। তো তার জন্য আমি আগেই সরি বলে নিচ্ছি। তো আমরা যাচ্ছি, এবং আমার হাজব্যান্ড যাবে আমার মেয়ের ক্লাসে, মেয়ের ওখানে, এবং আমি যাব আমার ছেলে যেখানে জড়ো হয়ে আছে ওখানে যাব। তো যেটা হয় এটার জন্য আপনাকে লাইন ধরে দাঁড়াতে হবে। আপনি গেলেন ধুম করে আপনার বাচ্চা নিয়ে চলে আসলেন, সেটা হবে না। সেটার জন্য আপনাকে লাইন ধরে দাঁড়াতে হবে, এবং আপনার ছেলের ক্লাস টিচারের কাছে গিয়ে বলতে হবে যে আমি অমুক বাচ্চার মা বা বাবা। তখন আপনাকে আপনার ছেলে বা মেয়ে আপনাকে হ্যান্ড ওভার করবে। তো এভাবে যদি না হয় বিশৃঙ্খলা লেগে যাবে, এবং বিশৃঙ্খলা লাগলে যেটা হবে আসলে দুর্ঘটনা আরও বেশি ঘটার সম্ভাবনা আছে। তো তার জন্য এইভাবে সিস্টেম করা। তো আমার হাজব্যান্ড যাচ্ছে আমার মেয়ের দিকে, এবং আমি আমার ছেলে যেহেতু 2য় শ্রেণীতে পড়ে আমি ওখানে যাব, এবং আমার হাজব্যান্ড যাবে আমার মেয়ের 5ম শ্রেণীতে পড়ে ওই গ্রুপে। তো যাই হোক, আমার ভিডিওটা এখন পর্যন্ত আমি স্কুলের ভিতর নিচে করেই রাখবো, এবং আমি এখানে আমার ছেলের অলরেডি যেখানে ক্লাস সেখানে দাঁড়িয়ে আছি, এবং দেখছি যে আরও গার্জেনরা নিচ্ছে। তো আমার যেখানে লাইন, আমি একজন গার্জেনের পেছনে দাঁড়িয়ে তারপরে নিব। তো ওখানে ওই আমার ছেলের ক্লাস টিচার ছিল, তাকে আমাকে বলতে হয়েছে আমার ছেলের নাম, এবং বলার পরে ওখানে ওনার হাতে একটা কাগজ ছিল, যে কাগজের মধ্যে সব বাচ্চাদের নাম ওখানে লেখা আছে। তো যার বাচ্চা যে পিক আপ করবে সেখানে উনি ঠিক মার্ক করে নেবে। তো আমি ওনার সাথে কথা বলতেছি যে আমি আমার ছেলের নামটা বলার পরে উনি ওখানে একটা ঠিক চিহ্ন দিল, দিয়ে আমার ছেলেকে ডাকলো নাম ধরে, এবং আমার ছেলে আসলো আমার কাছে। তো আমার ছেলেকে আমি অলরেডি রিসিভ করে ফেলেছি, এবং আমার হাজব্যান্ড আমার মেয়ের জন্য আমরা অপেক্ষা করতেছি। তো আমি এখান থেকে আমার হাজব্যান্ডকে আমি দেখতে পাচ্ছি, সে দাঁড়িয়ে আছে লাইনে। ওটা অবশ্য বেশ লম্বা লাইন। তো আজকে আসলে পুরো জিনিসটাই ছিল অনেকটা রিহার্সালের মতো, যে ভূমিকম্পর দিন যদি বড় ভূমিকম্প হয় তো তখন কি হবে, এবং কিভাবে আমরা কি করব, আমাদেরকে কি করণীয়, বাচ্চারা কি করণীয় সেটা। তো আমার হাজব্যান্ড আমার মেয়ে অলরেডি চলে এসেছে। তো আজকে একটু জাপানে আসলে বেশ গরম পড়েছে, ভালোই গরম লাগতেছে। তো এখানে আমি দেখা যায় সব গার্জেনরাই এই যে ওই জায়গাটা থেকে সবাই নিচ্ছে, এখনও অনেক বাচ্চা অপেক্ষা করতেছে তাদের গার্জেনের জন্য, এবং অনেক বাচ্চা তাদের গার্জেনের সাথে চলেও যাচ্ছে। তো এটা হলো যখন আসলে এরকম পরিস্থিতি হবে, সেক্ষেত্রে আপনার যে ফ্রি থাকে, যে কাছাকাছি থাকে, সেটা হতে পারে মা বা বাবা, সে এসে নেবে। তো আজকে আমরা ফ্রি থাকাতে আমরা চলে এসেছি। তো যে কোনো গার্জেন তো অনেক দূরে থাকে, সাপোজ কারো জব অনেক দূরে, আসতে সময় লাগবে, সেক্ষেত্রে আসলে গার্জেনরা টিচারদের কাছে বাচ্চা থাকবে, আপনি এসে আপনার টাইম মতো নিয়ে যাবেন। কারণ বড় ধরনের ভূমিকম্প হলে ওভাবে যদি কন্ট্যাক্ট করার কোনো ওয়ে না থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, অথবা আপনি ট্রাভেলিং করে ট্রেনে বা বাসে আসবেন, সেটা বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনার বাচ্চা টিচারের কাছে স্কুলে থাকবে, আপনাকে ওখান থেকে বাচ্চা নিয়ে যেতে হবে। তো আমরা রওনা দিয়েছি স্কুল থেকে, এবং স্কুলে যেতে যেতে দেখলাম অনেক বাচ্চা গার্জেনদের হেঁটে যাচ্ছে, এবং আজকে একটা আসলে ডিফারেন্ট একটা জিনিস দেখার জন্য মিললো, সেটা হলো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, গার্জেন সহ বাচ্চা। তো
এবং আমরাও যাচ্ছি। তো আমাদের মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগবে। আজকে হলো জাপানের ফ্রাইডে, কালকে থেকে জাপানে একটা বন্ধ আছে। বন্ধ মোটামুটি 1 সপ্তাহের মতো একটা বন্ধ। এটা আসলে জাপানে গোল্ডেন উইক বলে। এই বন্ধটা স্টার্ট হবে কালকে থেকে। তো আজকে একটু রিল্যাক্সও লাগতেছে। তো আমরা অলমোস্ট বাসায় চলে এসেছি। কালকে থেকে যেহেতু একটা বড় একটা বন্ধ পাওয়া যাবে, তো বাসায় আসার পরে বাচ্চা একটু রেস্ট নেবে এবং বন্ধের মধ্যে আমরা কী করবো এটা প্ল্যান করবো। আজকে প্ল্যান আছে। তো আমার ব্লগটা আসলে আজকে এটাই ছিল, বেশি লং করব না। এই ব্লগটা এখানে শেষ করব। মূলত আসলে ভূমিকম্পর সময়ে যদি হয়, সৃষ্টিকর্তা নাগরিক এমন যাতে না হয়, তো হলে কি হবে সেটার জাস্ট একটা নমুনা বা ডেমো বলতে পারেন, সেটা আজকে করানো হলো। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। বাই বাই।